মামাই ফ্যান লই আইছন কিতা বিষয় মামাই মামাই ও ফুন্ডাই নি কেটাং কেটাং যে আওয়াজ যে গু বন্ধ হয় না হাঙ্কাই কেন অটোমেটিক আওয়াজটাতে মানে ফ্যানে কেটাং কেটাং করে খালি ডাকে কেটাং কেটাং আওয়াজ ভিডিও করে আনছন ভিডিও করে আনছি তারপরে তো দেখো ভিডিওটা ফ্যানে কেনে কিসে কেটাং কেটাং করে ডাকে যেতে বললে ফ্যানে কেনে কিসে কেটাং কেটাং করে ডাকে তো এইরকম ফ্যানের ডাকার প্রবলেম যখন হয় আপনার তোর এটা হইলে গিয়ে ফ্যানের শাফট লুজ হয় আপনি তো আই শিখাই মু শাফট লুজ কো কিলা আপনি মারতে কিছু বদলাই লাগতে না সিম্পল জিনিস আপনি দেখলে করতে পারবেন চলো বাবা আজকে ভিডিও তাহলে আরম্ভ করি ওয়েলকাম টু জিমস ব্লগ ইমদাদ ব্লগ না কারণ তাই আজকে আমার ডিফাইস আমি বহুত কষ্ট করি আছি আমার চেহারা দেখতে রে তাই রোজা দর্শন মুই রোজা দর্শন কিন্তু দেখা যায় মুই রোজদারি মানুষ ওলা কষ্ট করি আইছি কষ্ট ইনশাআল্লাহ উসুল হইব উসুল ঠিক করবার লাগি আইছি আপনারা দেখো কেন ভিডিও তাই দেখাই না আজকে আমি বাস্তব লই আইছি ওখানের আওয়াজটা বন্ধ হইতে লাগে অন্য কোনটা না মামাই আমি খালি ওখানের আওয়াজ একদম যতক্ষণ কষ্ট করে লিয়া আইছো দূর থেকে আইছো কষ্ট ইনশাআল্লাহ উসুল হইব দেখো কিন্তু হয় দেখো কামনিতে কিন্তু ফ্যানে এরকম ডাকিলে কিলা সলভ করতে ফ্যানের যে আমি কই আপনি তো শাফট লুজ হয় আমি যদি ওলা মারিতে আপনি তো শুনতে হয় দে শাফটটা কিসে লুজ হইছে তো এইবার অলরেডি মামার খোলা আসলো মানে এই হইতা তো আমি এখন ফ্যানটা খুলমু আমরা নাট খুললেছি এখন ফ্যানটা খুলমু স্ক্রুড্রাইভার দিয়ে আপনি ফ্যানের এই যে গ্যাপ যেটা আছে এই গ্যাপে দিয়ে স্ক্রুড্রাইভার হারাই আপনি স্ক্রুড্রাইভারটা মোড়া মারলে দেখতে যাচ্ছে ফ্যানটা খুলে গেছে তো যদি ইজি হিসেবে খুলে যায় তো ঠিক আছে বন্যা দুবু স্ক্রুড্রাইভার দুবার দিয়ে হারাই মোড়া মারলে আপনি তোর ফ্যান খুলে আইসব আর ওই দেখো ফ্যানটা ইজি হিসেবে খুলে আইছে তার এই ফ্যানের যেটা প্রবলেম হইল গিয়া এই যেটা তার শাফট আছে আপনার দেখা এই যে বেয়ারিং করে তার যোগ্য হামায় ও ওগু জিনিসগুলো কি তো গুড়ি গুড়ি জায়গাত হয়ে যায় ও জিনিসগুলো গুড়ি গুড়ি লুজ ও জায়গা এখন হয়ে যায় যার কারণে বেয়ারিংয়ের মাঝে বস্তুটা মানে ও শাফটটা ওই সব প্লেন আন ভিতরে এই ওগুটা এই যে সময় বেয়ারিংয়ের এই শাফটটা লুজ হয় সে সময় এগুলো প্লে হইয়া আমরা যে সময় কারেন্ট দেই এই কোয়েলটা মানে কারেন্ট পাওয়ার লগে লগে ম্যাগনেট মানে চুম্বক হয়ে যায় আর এগে আর এগুলো দৌড়তে না ফারিয়ে ঘুরে থাকে ওই সবে ফ্যানের মানে ঘুরার কন্ডিশনটা মানে চলতে থাকে আর ফ্যান ঘুরে আর যে সময় এগুলো লুজ হয়ে যায় সে সময় চুম্বকে যে সময় ওইলো টান দেওয়ার লগে লগে ওগুলো লগে বাড়াই খাইয়া আপনি তো ডাকে বা ফ্যানে সাউন্ড করে বা জাম হয়ে যায় তো ও দেখতে হয় এটা রুটারের মাঝে আপনি তোর ওই ধরেন ওখান সাইড লাগিয়েছে লাগিয়ে অন্য ধরেন ক্ষয় হয়েছে তো ওই হিসাবে ও সাইডও লাগছে অন্য লাগিয়ে লাগিয়ে মানে ঘুরছে যার কারণে এই ফ্যানে সাউন্ড করছে তখন এই রুটারটারে আমরা করতে লাগবো কিতা এগুলো আমরা এই বিয়ারিংগুলো লগে পুরো টাইট করে বইতে লাগবো টাইট করে বই তুলে আমরা কিতা পারবো ওগুর সাইডে দিয়ে চেনি মারবো চেনি মারলে জায়গাটা তোরা ফুলিয়া বড় হয়ে যাব তো আমরা এই হিসাবে ওগুর মাঝে চেনি মারবো দেখতে হইতে দারোয়ানি দেখাও তো এই যেটা শাফট আছে এই শাফটের মাঝে আমরা তিনটা কাট লাগাইমু ওই একটা মিডলে একটা আর সাইডে একটা তখন তো যত বেশি লুজ হইব ওলা কাঠটা তোরা বেশি হিসেবে মারা লাগবো তো হিসেবে আমরা তোরা ঘুরাইয়া আবার তিনটা কাঠ লাগাইমু তিনটা কাঠ লাগাইমু তোরা ঘুরাইমু আবার কোয়েলটা মানে টেবিলের লগে কম লাগাইবা তো কমপ্লিটলি ওগুর মাঝে আমরা কাঠ লাগাইমু যেতে হয় আমি ওগুলো সাইডে দিয়ে কাট লাগাইছি দেখতে হইতে ওই সব আমরা সাইডে দিয়ে কাট লাগাইছি কিন্তু এখন এই তলার যে বেয়ারিং আছে সেম বেয়ারিং দেখো টাইট হয়নি কিন্তু আবার বর্তমানে বহুত ডিলা দেখতে হইতে মানে আরামসে এগুলো ভিতরে যায় গিলা ভিতরে পুরো যাইতে লাগে না টাইট হইতে লাগে এখন আমরা করবো কিতা আমরা এই তলার যেটা বেয়ারিং আছে ওগুলো তোরা উঠাই দিলে কি হইব কারণ তলার বেয়ারিংয়ের জায়গা হইল কি অতখান নানি অতখান জায়গা অলরেডি আগে হামাই লাগলো যার কারণে ও জায়গাখান আমরা হয়েছে কিন্তু উপর সাইড কিন্তু হয়েছে না দেখতে হইতে উপর সাইড তোরা সাইজ বড় আছে তো হে বেয়ারিংটা আমরা উপরে উঠাই দিলে ওগুর উপরে সাইডটা ধরবো আর এগুর প্লেটা মরে যাব আর প্রায় সময় আমরা এই কাঠ মারলেও আমরা ওই যায় কিন্তু এটা কাঠ মারিও অন না কারণ এটা জায়গা বেশি খাইলিছে এখন এই বেয়ারিংটা উঠে তার তলে আমরা জাম দিলাইমু বেয়ারিং পুলার করি এটারে ওগুলো দিয়ে আমরা উঠাই লাগে আপনি তোর কাছে যদি পুলার থাকে না না ভিডিও দিছি বিনা ফুলের তোলার বিয়ারিংটা কিলা বাকরতা না আগু পদ্ধতি আছে মোমবাতি দিয়ে আমি আগে ভিডিও দিছি আপনি দেখতে চাওতে আমার চ্যানেল গিয়ে দেখতে পারবা বা এবার আমি আবার দিমু যে বিনা ফুলারে বিয়ারিং কিলা বাকরতা তো এখন আমরা দেখতে হইতো আমার কাছে একটা মোটা তার আছে আপনি বা ওয়াশার ওগুর ভিতরে উঠালতে পারবা আপনি তো তখন কমসে কম সাইজ হইতো এই তারটা আমি ঠিক ওই হিসাবে বয়াইমু বইয়া ও মাফে ওগুলো খাটিয়া ওগুর ভিতরে বয়াই দিমু আমরা দেখতে হইতে তারটা খুব পুরা মাফে এগুলোর মধ্যে বয়েছি দেখাইন এখন বেয়ারিংটা আমরা হারাইয়া তোরা মারিয়া জায়গাত নিমুগে যতক্ষণ যায় তার যাইব কোনো অসুবিধা নেই তো দেখতে হইতে বেয়ারিংটা আগে থাকি কতক্ষণ উপরে উঠছে দেখতে হইতে
তো আগে তো যথেষ্ট বেরিংটা উফরে আছে, এর বাদেও তার তোরা বহুত তলে যাইব। এখন তলবাজুর কিন্তু আমরা খাম হয়ে গেছে। তো এখন তলবাজুর খাম হয়ে গেছে, রয়েছে আমরা উপর বাজুর খাম। উপরের যে বেয়ারিং দেখতে হইতে এখানে লোক উপরের সাইড, উপরের বেয়ারিংয়ের জায়গা হইলে ওখানেও যদি আপনি তোর খাইলে বা জায়গা ছুট হয়ে যায় তাহলে আপনি তোর প্লে হইব বা আপনি তোর সাউন্ড করবো। তো ওগুলোর মধ্যে আমি তাই দেখি উপর বাজু ঠিক আছে। তো দেখতে হইতে উপর বাজু কিন্তু হামান না, জোরে হারানি লাগবো, তার মানে উপর বাজু ঠিক আছে। 80% প্রবলেম বেশি তলবাজুত ফায়। এখন আমরা ফ্যানটা আগে লাগাই দিব, তলবাজুর ওয়াশারটা লাগাই দিলাম, কিন্তু এখন স্প্রিংটা ডালতাম না, যেহেতু ফ্যান অলরেডি উপরে উঠে গেছে, যার কারণে আমরা স্প্রিংটা ডালতাম না। তো এখন তাতে ফ্যানটা কিন্তু পুরা আবার গেছে না, ধরেন সাইডটা তোরা বাড়ি রয়েছে। এখন আমরা এটার মাঝে হামারিং করিয়ে নেওয়া লাগবো। তো উপরে আমরা কাঠ বইয়ে হামারিং করবো, ডাইরেক্ট নয় হামারিং করলে কিন্তু এটা রিফিট হয়ে যাব, যার কারণে কিছু বইয়া হিসেবে হামারিং করবো। দেখতে হইতে এখন কিন্তু ফ্যান পুরা জায়গাত বই গেছে, তার গিয়া সাইড দেখতে হইতে পুরা মিহি হইয়া আপনার বইছে। এখন আমরা উপর পাটটা লাগাই দিব, উপরের পাটটা লাগাইমু এই সাইডের খানা খানা মিলিয়ে আমরা হোলটা বইয়া লাই হামারিং করবো। এখন আমরা হামারিং করা লাগবো এই যে তার বডি যেগুলো আছে ও বডির মাঝে সাইডে সাইডে দিই। কিন্তু এনে বাড়ি মারতে কিন্তু আতবরে বাড়ি মারা লাগবে, জুড়ে জুড়ে না ভাঙিয়ে দিব। আর কিছু বইয়া হলে তো বেটার। তিনটা নাট বইছি, তিনটা নাট বইয়ে কিন্তু আমরা টাইট ওলা তোলা তোলা করে করমু, অগু তোলা করমু ওলা ঘুরে ঘুরে টাইট করমু। তো আমরা ফ্যান লাই লাগিয়ে জায়গা লব, যেহেতু এখন ফ্যানের বিয়ারিংয়ের জায়গাটা টাইট হয়ে গেছে, যার কারণে ওলা আমরা ঘুরে ঘুরে টাইট করবো। তো গিয়া ফ্যানের রুটার দাম হইতো না। তো লাগানি ঘুরে এখন তোর এই যে রুটার দেখতে হইতে রুটারটা জাম করবো। তো জাম করলে এখন এই সময় সাইটে সাইটে লাই ঠুকিবাই, ঠুকিলে তার বিয়ারিং জায়গাত বইলে এখন তোর এই জামটা ছাড়ি দিব। বাদে এখন তোর তলে সাইড ঠুকা লাগবে, বিয়ারিংয়ের জামটা হয়তো ছাড়ি দিছে। আর তোরা বহুত জাম করে যেন ঠুকি দিবা, পুরা পারফেক্টলি বিয়ারিং মাজা হইব গিয়ে এখন তোর জাম ছাড়ি দিব। দেখতে হইতে জামটা পুরা পারফেক্টলি ছাড়ি দিছে। তো ফাইনালি ইবাজু লাগাই দিলাম। আপনার তোরা দেখাই ক্যাপাসিটরের কানেকশন আপনার কিলা করবা। ফ্যানের মাঝে 3টা ওয়্যার থাকে আর ক্যাপাসিটরের 2টা থাকে। তো এই 3 গাছের মাঝে থাকে বেশি অংশ আপনার তোর লাল, হলদি আর ব্লু। ইয়া ব্লুর জায়গায় আপনার তোর খালা থাকতে পারে, এই খসুয়া জায়গায় খালা থাকতে পারে, কিন্তু দুটা সেম। হামেশা ক্যাপাসিটর লাইন লাগবো লাল ওয়্যার বাদ দিয়ে। লাল ওয়্যার বাদ দিয়া ও 2 গাছের লাগে 2টা আমরা ক্যাপাসিটরের লাইন লাগাই দিলাম। ওগুলো ফ্যানের ক্যাপাসিটরের লাইন দেখতে হইতে হলদিয়ায় আর ব্লুয়ে। ইয়া ব্লুর জায়গায় আপনার তোর খালা থাকতে পারে, ওগুলো কি 2টা ক্যাপাসিটর লাইন আপনি দিয়ে রাখবা। লাল সাথে কোনোদিন ক্যাপাসিটর লাইন লাগে না, মেইন লাইন লাগে। এখন আমরা মেইন লাইন লাগাইমু। মেইন লাইন লাগবো লালে আপনি তোর হলদিয়ায়। এই খসুয়া সাথে কোনোদিন মেইন লাইন লাগে না, খসুয়া জায়গাতে খালাও থাকতে পারে। এই 2 গাছের মাঝে মেইন লাইন লাগে না, মেইন লাইন লাগবো 2 গাছায়। এগুলোর মাঝে আমরা টেপ মারি তৈরি দিই। আপনার তোর আমি সিরিজ দিয়ে দেখাই। এখন এটা হইলে কি আমার সিরিজ লাইন, এই 2টা কেন করলে হোক দেখো বাল্বটা জ্বলে, আমি যদি ছাড়ি দিয়ে মানে বন্ধ হয়ে যায়। দেখাই এখন আমি অনেক দেখাইমু। তো দেখা অনেক মাঝে এগুলো লাগাইমু লালের মাঝে, আর ওগুর মাঝে লাগাইমু। ওগুর মাঝে লাগাইলে আমরা সহি ডাইরেকশনে ফ্যানটা করবো। দেখাই মানে রুটার আবাদি করলে ফ্যান হবাদি করবো ও লালে আর হলদিয়ায় ও দেখাই বাদে আসলে দেখাইমু। আর এখন যদি লালে আর খসুয়াই লাগাই তাহলে আমরা ফ্যান অবাদি করবো, রুটার অবাদি করবো, ফ্যান অবাদি মানে উল্টা করবো। আর তো গাইজ ফাইনালি দেখতে ফ্যান তো লাগাই দিলাম। ফ্যানটার সামনে ফ্যানটা চালু দিয়ে শুনাই ফেলা। তো কি সাউন্ড শুনছেন আবার আবার লাগে শুনাই দেই ওলা সাউন্ড করছিল। এখন আপনি দিমু ফ্যান চালু। তো দেখতে হইতে ফ্যানটার সাউন্ড যেটা আসলো লোজ যেটা ওইতো আর কি, এটা মরে গেছে। তো পুরা হালকা ফুলকা সাউন্ড আছে, যেটা করবো পুরান ফ্যান এলে সব কিছু একটু কম বেশ হয়ে যায়, যার কারণে সাউন্ড করে। তো দেখতে পারলে তো আশা করি ভিডিও আপনার ভালো লাগলো। যেন খানো কানের বাউ ফ্যান তো ঠিক হয়েছে, তো সাউন্ড নাই একটা ঠিক হয়ে গেছে। তার মানে আমি আগর যে আওয়াজ আসলো কোনো ও আওয়াজটা বর্তমানে নাই হয়ে গেছে গিয়া। এই যে একটা আওয়াজ আছে, এটা তো রুমরু ফ্যান পুরান ফ্যান, এটাও থাকবো। তবো ডাকনা লাগাই চেক করে ভিডিও দিবা। আবু ডাকনা লাগাইমু, লাগাইয়া চেক তবো বর্তমানে লাগাই লাগতো না। কারণ আমার ডাউট আছে ও শব্দটা হিসেবে মরি গেছে গিয়া, তাইলে ফাঙ্কা মরি গেছে গিয়া। তবো ডাকনা লাগাই তুমি ভিডিও করিয়া দিও। লাইক কমেন্ট শেয়ার করবা লিখো। আপনারা ভিডিওটা ব্যাকস্পেস করি লাইক করবা, শেয়ার করবা, মানুষের সাপোর্ট করবা। লগে কাম তাহলে লগে হইলে আইবা। ফার্স্ট ফ্যান আমার মামুই লই আইছে, লগে আপনারা কাম টাকাতে লই আইবা। ইনশাআল্লাহ কম টাকায় বালা করে কাম করে দেবা। ধন্যবাদ।